হ্যালো বন্ধুরা, 25শে জুলাই সাল 2000 বিকেল 4টার দিকে এয়ার ফ্রান্স ফ্লাইট 4590 প্রস্তুত ছিল টেক অফের জন্য। এই বিমানটি প্যারিস থেকে নিউ ইয়র্ক যাচ্ছে, তবে এটি কোনো সাধারণ যাত্রীবাহী ফ্লাইট ছিল না। এই ফ্লাইট ছিল সুপারসনিক কনকর্ড বিমানের। এটি এমন বিমান যা শব্দের দ্বিগুণ গতিতে ছুটতে পারে। সাধারণত যে নর্মাল বিমান থেকে যাত্রী বহন করা হয় তাদের প্যারিস থেকে নিউ ইয়র্ক যেতে 8 ঘন্টা সময় লাগে, কিন্তু এই সুপারসনিক কনকর্ড বিমান মাত্র 3.5 ঘন্টায় এই দূরত্ব অতিক্রম করতে পারে। আর এটাই ছিল বিশেষ কারণ এই ফ্লাইটে ধনী লোকে পরিপূর্ণ ছিল, কারণ কনকর্ডে ট্রাভেল করা একটা লাক্সারিয়াস লাইফ মনে করা হতো। এটা এমন ফ্লাইট ছিল যে কেউ চাইলে এটিতে সফর করতে পারে না, কারণ প্যারিস থেকে নিউ ইয়র্কের মধ্যে একটি ট্রিপ রাউন্ডের টিকিটের মূল্য $12,000, আর সেটা 22 বছর আগে। আর যদি আগের তুলনায় আজকের হিসাব ধরা হয় তাহলে একটি টিকিটের মূল্য দাঁড়াবে $20,000। বিকেল 4:40 এই ফ্লাইটটি টেক আপ করার জন্য প্রস্তুত ছিল এবং রানওয়েতে গতি বাড়াতে শুরু করে। রানওয়েতে এই বিমানটি গতি বাড়ার সাথে সাথে এয়ারপোর্ট স্টাফ এয়ার ট্রাফিক কন্ট্রোলার হঠাৎ বিমানের নিচে আগুন জ্বলতে দেখেন, আর তিনি সাথে সাথে পাইলটকে বিষয়টি জানান। কিন্তু ততক্ষণে প্লেনটি বেশ দ্রুত গতিতে চলছিল, আর এখন বিমানটি থামানো সম্ভব না। পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে এমনটাই জানিয়েছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যে এই বিমানটি হাওয়াতে ভাসতে থাকে আর এই আগুন বাড়তে থাকে। শীঘ্রই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিমানের পাইলটরা বিমানটিকে লেবেল করার চেষ্টা করে, তারা কিছু ইঞ্জিন বন্ধ করে দেয়, এতে বিমানের স্পিড কমে যায়। বিমানবন্দরের কাছের হাইওয়ে থেকে মানুষ তাদের গাড়ি থেকে বিমানটি দেখছিল। এই দৃশ্য সত্যি মর্মান্তিক ছিল। কয়েক মিনিটের মধ্যেই পাইলটরা বিমানের উপর সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং বিমানটি প্যারিস থেকে 15 কিলোমিটার দূরে একটি হোটেলে ক্র্যাশ করে যায়। এই দুর্ঘটনায় বিমানে 100 জন যাত্রী সহ 9 জন ক্রু মেম্বার সবাই মারা গিয়েছিল। The world's most prestigious aircraft crashes. More than 100 people are dead. এই বিমান দুর্ঘটনা মানুষকে হতবাক করে দিয়েছিল। মানুষ এটা বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব, কেননা এই বিমান দুনিয়ার সবথেকে মর্যাদাপূর্ণ বিমান। এটি ছিল বিশ্বের সবথেকে ফাস্ট স্পিড কনকর্ড সুপারসনিক এয়ারপ্লেন। তবে সুপারসনিক কনকর্ডের ইতিহাসে এটি প্রথম এবং একমাত্র দুর্ঘটনা ছিল। না তো এর আগে কখনো কনকর্ড বিমানের দুর্ঘটনা হয়েছিল, না তো এর পরে। শুধুমাত্র একটি দুর্ঘটনা সুপারসনিকের ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছে। Concorde, the paper dart jetliner conceived jointly by Britain and France to shrink the world and cut air journey times in half. Supersonic transport is going to be built. We are going to be able to bring the world closer together in a true physical and time sense. In Concorde, suddenly, no two places will be more than 15 hours apart. Concorde lived a life of superlatives and contradictions, but just a little too far ahead. তো বন্ধুরা, সুপারসনিক শব্দটির সাউন্ডের সাথে অনেকটা মিল আছে। সাধারণত সি লেভেল সাউন্ডকে স্পিড অফ সাউন্ড বলা হয়। সি লেভেল সাউন্ড আনুমানিক 1236 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড হয়ে থাকে। এটা আনুমানিক বলার কারণ গতি বাতাসের তাপমাত্রার উপর নির্ভর করে। যদি তাপমাত্রা ওঠানামা করে, শব্দের গতিও কিছুটা ওঠানামা করবে, কিন্তু কম বেশি এটা এই 1236 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছিই থাকে। একটি বিমান যে গতিতে ভ্রমণ করে তা 4 ভাগে ভাগ করা যায়। এক কথায় বলতে গেলে, যদি গতি শব্দের গতির চেয়ে কম হয় তাকে সাবসনিক এরোপ্লেন বলা হয়, আর যদি শব্দের গতির পাশাপাশি থাকে তাহলে ট্রান্সসনিক বলা হয়, আর শব্দের গতির চেয়ে বেশি হলে তাকে সুপারসনিক বলা হয়, আর যদি শব্দের গতির 5 গুণ বেশি হয় সেটাকে হাইপারসনিক বলা হয়ে থাকে। বন্ধুরা, এই স্পিডগুলোকে রেফার করা হয় মার্ক নাম্বারের সাথে। মার্ক নাম্বার মূলত অনুপাত বিমানের গতি এবং শব্দের। সাধারণত আমরা যে বিমানে চলি সেগুলো যাত্রীবাহী বিমান। এগুলো গতি প্রায় 900 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে চলে। এগুলো সাবসনিকের ক্যাটাগরিতে পড়ে। আর যে কনকর্ড বিমানটি ছিল, আমি ছিল বলছি কারণ এই বিমানটির অস্তিত্ব এখন আর নেই। কেন নেই এ সম্পর্কে আমরা পরে কথা বলবো। যে কনকর্ড বিমানটি ছিল এর স্পিড ছিল প্রায় 2160 কিলোমিটার প্রতি ঘন্টার। এটি প্রায় মার্ক 2 এর কাছাকাছি। আর বর্তমানে যাত্রীবাহী বিমানগুলো প্রায় 0.8 মার্কের কাছাকাছি ওড়ে। এখন আপনি যদি জানতে চান বর্তমান সময়ে দ্রুততম বিমানের গতি সম্পর্কে, তাহলে এটা মার্ক 3.3, প্রায় 3500 কিলোমিটার প্রতি ঘন্টার চেয়েও বেশি। আর এটি হলো কলহিড SR-71 ব্ল্যাকবার্ড ফাইটার জেট। মডেলটির পরবর্তী সংস্করণ যেটি হলো SR-72। SR-72 এর ডেভেলপমেন্ট এখনও চলছে, কিন্তু এখন শোনা যাচ্ছে যে এটি 2025 সালে তার প্রথম পরীক্ষামূলক ফ্লাইট সম্পূর্ণ করবে। আর এটাও বলা হচ্ছে এর গতি হবে মার্ক 6 এর থেকে বেশি, যা প্রায় 7400 কিলোমিটার প্রতি ঘন্টার সমান। আর যদি এই টেস্ট সাকসেস হয় সেক্ষেত্রে এটি সুপারসনিক ছাড়িয়ে হাইপারসনিকের ক্যাটাগরিতে পড়বে, কারণ এই ক্যাটাগরি মার্ক 5 থেকে মার্ক 10 পর্যন্ত হয়ে থাকে।
আপনি কি জানেন সুপারসনিক বিমানের সবচেয়ে মজার জিনিস কি? যখনই এই বিমানগুলি আকাশে উড়ে একটি সনিক বুম তৈরি হয়। আর বিমানগুলি শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়ে। সাধারণত যাত্রীবাহী বিমানের চারপাশে শব্দ তরঙ্গ বক্ররেখার মতো হয়ে যায়, কিন্তু সুপারসনিকের গতি এত দ্রুত যে শব্দ তরঙ্গে একে অপরের সাথে ওভারল্যাপ করা শুরু করে। এর কারণে বজ্রের মতো তীক্ষ্ণ শব্দ উৎপন্ন হয়, যেন একটা বিরাট বিস্ফোরণ হলো। এটিকে সনিক বুম বলা হয়ে থাকে। অনেকে এটিকে রেপার ক্লাউডের সাথে কনফিউজ হয়ে যায়, যেমন এই ছবিতে দেখতে পাচ্ছেন, যেন উড়ন্ত বিমানের চারপাশে মেঘ তৈরি হচ্ছে। এই বাম্প মেঘগুলি সুপারসনিক এরোপ্লেনগুলির চারপাশে তৈরি হয়, তবে এটা ট্রান্সসনিক বিমানের চারপাশেও গঠন হতে পারে। কিন্তু বন্ধুরা, সুপারসনিক ফ্লাইটে একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে। আপনি হয়তো ভাবতে পারেন যে এটি কোনো নতুন প্রযুক্তির আবিষ্কার, কিন্তু না, আসলে 1947 সালে সুপারসনিক ব্রেক করেছিল। 14 অক্টোবর 1947 সালে মার্কিন বিমান বাহিনীর মেজর চার্লস ইয়েগার তিনি প্রথম পাইলট হয়ে ওঠেন সুপারসনিক গতিতে বিমান চালানোর। এটি উনি অর্জন করেন আমেরিকার মোজাভে মরুভূমির উপরে। এরপরেই বড় ব্যবসায়ী এবং বাণিজ্যিক লোকেরা আগ্রহী হয়ে ওঠেন সুপারসনিক বিমানের প্রতি। তারা প্রশ্ন করেছিলেন, কেন শুধু আর্মি আর এয়ারফোর্সরাই সুপারসনিক ফ্লাইটে ওঠে? কেননা সাধারণ যাত্রীদের জন্য একই ধরনের ফ্লাইট তৈরি করি যা সুপারসনিক গতিতে ভ্রমণ করতে পারবে। তারপরে প্রায় 10 বছর ধরে এটির উপর কাজ চলতে থাকে। পরে 1960-এর দশকের গোড়ার দিকে যখন কোল্ড ওয়ার চলছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে মহাকাশ ইন্ডাস্ট্রি ছিল তারা তাদের ফোকাস স্পেসে দেয়। তারা চাঁদে যেতে বেশি আগ্রহী ছিল বিমানের তুলনায়। সুপারসনিক সেক্টরে যে ডেভেলপমেন্ট হচ্ছিল তা ইউরোপে শিফট হয়ে যায়। ফ্রান্স এবং ব্রিটেন মিলে এক $multi-billion চুক্তি স্বাক্ষর করে রিসার্চ করে। Joined forces on the project. In 1962, a formal agreement was signed between both nations to bring Concorde into being. This one project committed both nations to Europe's largest technological enterprise. 29 নভেম্বর 1962 সালে উভয় সরকার এই কনকর্ড বিমান চুক্তির এগ্রিমেন্ট বিশ্বের সামনে উপস্থাপন করেন। এই চুক্তি অনুযায়ী দুই সরকার মিলে একটি সুপারসনিক জেট লাইনার নির্মাণ করবে, যা যাত্রীদের জন্য ব্যবহার করা হবে। কয়েক বছর পরে 1969 সালের মার্চ মাসে প্রথমবার কনকর্ড বিমানের সাকসেসফুল ফ্লাইট হয়েছিল। Nose come up to 20 degrees, she's airborne. She flies. আর দেখতে দেখতে আগামী কয়েক বছরের মধ্যে কনকর্ড বিশ্বের প্রথম সুপারসনিক ফ্লাইট হয়ে ওঠে। ইন্টেরিয়ার তেমন বড় ছিল না আজকের বিমানের মতো, শুধু 100 জন প্যাসেঞ্জার বসতে পারত। শুরুতে ইন্টেরিয়ার একদম সাদাসিধে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটা আরও লাক্সারিয়াস হতে থাকে, কেননা এই বিমানের টিকিট কেনা এত সস্তা ছিল না, তাই শুধুমাত্র ধনীরাই এই টিকিট কিনছিল। আস্তে আস্তে এই বিমানের ভ্রমণ মানুষের কাছে স্ট্যাটাস সিম্বলের মতো হয়ে গিয়েছিল। 1990-এর দশকে বিশ্বের সবচেয়ে বড় সুপারস্টার, সেলিব্রিটি, ক্রীড়া তারকা, রাজনীতিবিদ সবাই কনকর্ড বিমানে অন্তত একটি ফ্লাইট নিয়েছিল। এমনকি সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও এই বিমানে ভ্রমণ করেছিলেন। কনকর্ডের একটি আশ্চর্যজনক নিরাপত্তার রেকর্ড ছিল। এসব ফ্লাইটে কোনো সমস্যা হয়নি। 25 বছরেরও বেশি সময় ধরে এই বিমান আকাশে উঠছে, কিন্তু কখনো কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। এখানে সবার নিরাপত্তার খেয়াল রাখা যেত এবং তার মধ্যে বিলাসিতাও ছিল। কিন্তু 25শে জুলাই 2000-এর মধ্যে সব কিছু বদলে যায়। এয়ার ফ্রান্স ফ্লাইট 4590 প্যারিসের কাছে ক্র্যাশ হয়ে যায়। আমি ভিডিওর শুরুতে এ সম্পর্কে বলেছি। এই দুর্ঘটনা বিমানে উপস্থিত 109 জনের সবাই মারা যান। তদন্তের পর জানা গেছে কনকর্ডের আগে যে বিমানটি রানওয়ে থেকে টেক অফ করেছিল সেটি রানওয়েতে 17 ইঞ্চি লোহার বিট ফেলে গিয়েছিল। যখন এই এয়ার ফ্রান্সের ফ্লাইট রানওয়েতে আসে টেক অফ করার জন্য, তো যে লোহার সামান্য অংশ ছিল সেটা টায়ারে আঘাত করে, টায়ার কেটে যায়। যদিও টায়ার পাঞ্চার হয়নি, কিন্তু টায়ারের যে ছোট ছোট পিস হয়েছিল তা প্লেনের বাম ডানার নিচে উচ্চ গতিতে গিয়ে লেগে যায়, যার কারণে একটি উচ্চ চাপ শকওয়েভ তৈরি হয়, যার কারণে ফিউল ট্যাঙ্ক ফেটে যায়। প্লেন টেক অফ করার আগেই ফিউল লিক করা শুরু করে এবং ওভারহিটের কারণে ফিউলে আগুন লেগে যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোলার এই আগুন দেখতে পেয়েছিলেন, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গিয়েছিল। বিমানকে আর থামানো যাচ্ছিল না, তো বিমান উড়ে যায়, যার কারণে আগুন খুব তাড়াতাড়ি কন্ট্রোলের বাইরে চলে যায়। বিমানের পাইলটরা আগুন নিয়ন্ত্রণে আনতে ইঞ্জিন বন্ধ করার চেষ্টা করেছিল। প্লেন ধীর গতিতে চলতে শুরু করে এবং অবশেষে এটি একটি হোটেলে ক্র্যাশ করে যায়। যেমনটা আমি আপনাকে বলেছি, এই দুর্ঘটনাটি সারা বিশ্বের মানুষকে হতবাক করে দেয়, কারণ তখন পর্যন্ত সবাই বিশ্বাস করত এই বিমানে ট্রাভেল করা কতটা নিরাপদ ছিল। একে টাইটানিকের সাথে তুলনা করা যায়। টাইটানিক জাহাজকে মানুষ বিশ্বাস করত এটা এত বড় জাহাজ, এটা কোনোদিন ডুবতে পারে না। একইভাবে কনকর্ড কতটা মর্যাদাপূর্ণ বিমান, এটা কখনো ক্র্যাশ করতে পারে না।
এই দুই ঘটনার পর বিমানটির রেপুটেশন অনেকটা নিচে নেমে যায়। এয়ার ফ্রান্স এবং ব্রিটিশ এয়ারওয়েজ একসঙ্গে সিদ্ধান্ত নেয় যে কনকর্ডের সমস্ত ফ্লাইট সামরিকভাবে বন্ধ করে দেওয়ার জন্য, যতক্ষণ না তাদের তদন্ত শেষ হয়। কয়েক বছর পর নভেম্বর 2001 সালে তারা কনকর্ড ফ্লাইট পুনরায় চালু করে, কিন্তু তাদের ব্যবসা পুনরায় রিকভার করতে পারে না। কিন্তু এটা সত্যি যে আজ নয়তো কাল সুপারসনিক এরোপ্লেন আবার আসবে। এই টেকনোলজিতে যেগুলো সমস্যা আছে তার উপর কাজ চলছে নতুন সমাধানের সাথে। সম্প্রতি একটি নতুন কোম্পানি এসেছে বুম নামে, যে সুপারসনিক এরোপ্লেন তৈরি করছে। ইউনাইটেড এয়ারলাইন্স, আমেরিকার একটি প্রধান বিমান সংস্থা, ঘোষণা করেছে যে তারা এই কোম্পানি থেকে 15টি প্লেন অর্ডার করেছে। এই প্লেনগুলি মার্ক 1.7 গতিতে ভ্রমণ করবে। তারা এর নাম দিয়েছে অ্যাভাসার এয়ারক্রাফট। এই চুক্তি যদি সফল হয় এবং সব কিছু যদি পরিকল্পনা মতো হয়, তাহলে আপনি 2029 সালের রানওয়েতে এই বিমানগুলিকে আবার দেখতে পাবেন। 2029 হতে পারে সেই বছর যখন আমরা আবার একটি সুপারসনিক বিমানে উঠতে পারবো। এমনই এয়ারপ্লেন মিস্ট্রি নিয়ে আমি আরও 2টো ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, লিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।